বিকেলের নাস্তার জন্য সহজ কিছু চিন্তা করলে এই রেসিপি ট্রাই করতে পারেন। আজকের রেসিপি বানাতে যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজা। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এরপর এর মধ্যে রেগুলার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এরপর সবকিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। এরপর কুসুম গরম পানি দিয়ে খুব ভালো মতো মেখে নিয়ে একটি ডো তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঠিক কিরকম সফট হবে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অন্য পাশে রেখে দেব। এখানে আমি 2টি আলু সিদ্ধ করে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, জিরার গুঁড়ো, স্বাদমতো লবণ ও 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এবার সবকিছু একসাথে খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে আগে যে ডো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেক করে 2টো লেচি কেটে নিয়েছি। এরপর একটি বেলুনের সাহায্যে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। রুটি ঠিক কিরকম পাতলা হবে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আলু দিয়ে যে পুর তৈরি করে রেখেছিলাম সেটা এবার রুটির উপর দিয়ে স্প্রেড করে দিতে হবে। আমি এখানে একটি চামচ দিয়ে খুব ভালো মতো স্প্রেড করে নিয়েছি। এবার এক পাশ থেকে ঠিক এভাবে ফোল্ড করে নিতে হবে। পুরোটা ফোল্ড করে নেয়ার পরে এর উপরে বেলুন দিয়ে হালকা করে বেলে নিতে হবে। এটা আটকানোর জন্য কোনো ধরনের পানি দেওয়ার দরকার নেই। বেলুন দিয়ে হালকা করে বেলে নিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো পিস আমি কেটে নিয়েছি। এক পিস দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক দেখতে কিরকম হবে। এবার অন্য একটি পাত্রে কোটিং এর জন্য নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা, লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ। এবার শুকনো উপকরণগুলো চামচ দিয়ে কিছুটা মিশিয়ে নিয়ে নরমাল পানি দিয়ে একটি পাতলা ডো তৈরি করে নিতে হবে। এবার কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে আমি যে ব্যাটার তৈরি করে রেখেছি তার মধ্যে নাস্তাগুলো ডুবিয়ে এক এক করে দিয়ে দিতে হবে। এগুলো ভাজার আগে অবশ্যই তেল খুব ভালো মতো গরম করে নিতে হবে। চুলোর জাল মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই আমাদের নাস্তা সম্পূর্ণ রেডি। আশা করছি আজকের রেসিপি সকলের খুবই ভালো লেগেছে। এরকম আরো সহজ এবং ইউনিক রেসিপি পেতে আমাদের চ্যানেলের এবং পেজের সাথেই থাকুন। নাস্তাগুলো এরকম গোল্ডেন ব্রাউন হয়ে এলে তেল ছাড়িয়ে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে টমেটো সসের সাথে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।